আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু ব্যাক মাই চ্যানেল রেসিপিস বাই সালমা। আজকে আমি আপনাদেরকে একবারে কেএফসি স্টাইলে রেস্টুরেন্টের মতোই আজকে আমি আপনাদেরকে চিকেন তৈরি করে দেখাবো। ক্রিসপি চিকেন রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নিই তার প্রস্তুত প্রণালী। প্রথমে আমি এখানে মুরগি 1 কেজি মুরগির মাংস নিয়েছি। এখন আমি মুরগিটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখন আমি এটাকে ম্যারিনেট করে নেব। সেই জন্য আমি এখানে দিচ্ছি পরিমাণ মতো লবণ। অবশ্যই মুরগিটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে, পরিষ্কার করে নিতে হবে, পানিগুলোকে একদম ঝরিয়ে নিতে হবে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া 1 টেবিল চামচ, লাল মরিচ গুঁড়ার পাউডার 1 টেবিল চামচ। আপনারা চাইলে এখানে কাশ্মীরি লাল গুঁড়া মরিচ পাউডারটা ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি 1 টেবিল চামচ হলুদ গুঁড়া পাউডার। এখন দিচ্ছি 1/2 টিস্পুন রাঁধুনি গুঁড়া মশলা। এটা স্কিপ করতে পারেন, দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা স্কিপ করতে পারবেন। এখন দিচ্ছি 1/2 টিস্পুন চিনি। চিনিটা দেওয়া দিতেই হবে, এটা বাদ দেওয়া যাবে না। আর দিয়ে দিচ্ছি লেবুর রস। আমি এখানে লেবুর একটা পিস নিচ্ছি, ওইটাকে চেপে নিচ্ছি। আপনারা চাইলে মেপে 4 টেবিল চামচ লেবুর রস দিয়ে দিতে পারেন, অথবা লেবুর রস না থাকলে এক্ষেত্রে ভিনেগারও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর দিয়ে দিচ্ছি সয়া সস 3 টেবিল চামচ সয়া সস আমি এখানে আমার আন্দাজ মতো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের চামচ দিয়ে মেপেও দিতে পারেন, কোনো সমস্যা নাই। এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে মশলাটা মুরগির সাথে লাগিয়ে নিচ্ছি, যাতে খুব ভালোভাবে মাংসের মধ্যে মশলাটা লাগে। সেজন্য আমি খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। এখন খুব ভালোভাবে মেখে নিয়ে এখানে আমি দিচ্ছি রসুন বাটা। এটা চাইলে আগেও দিতে পারেন, আমি মেখে আরেকবার দিচ্ছি আর কি। রসুন বাটা 2 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ দিয়ে দিছি। আমি এখানে সাদা গোলমরিচ পাউডার দিয়ে দিব। এখানে আপনারা চাইলে ব্ল্যাক পেপারও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমাকে সাদাটা ছিল বিধায় আমি এটা দিচ্ছি। এখন আমি 1 টেবিল চামচ সাদা গোলমরিচের পাউডার দিয়ে খুব ভালোভাবে আবার মেখে নিচ্ছি। এখন মেখে নেওয়া হয়ে গেলে আমরা একটা সাইড এটাকে 1 ঘন্টার জন্য রেখে দিব। আপনারা চাইলে 4-5 ঘন্টাও রাখতে পারেন। 4-5 ঘন্টা রাখলে কিন্তু বেশি ভালো হয়, ম্যারিনেট একটু বেশি ভালোভাবে হয়। হ্যাঁ, আমি এটা রেখে দিচ্ছি। অন্যদিকে আমি ময়দার মিশ্রণটা করে নিচ্ছি। এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি। 1 কাপ ময়দার মধ্যে আমি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করতেছি। এখন এটাকে আমি ভালোভাবে মিক্স করে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আমরা ফিরে আসছি 1 ঘন্টা পর। 1 ঘন্টা পর ফিরে এসে আমি আবারও ভালোভাবে হাত দিয়ে আরেকবার নেড়ে চেড়ে নিচ্ছি। চিকেনটাকে নেড়ে চেড়ে নিয়ে আমি এখন ময়দার মিশ্রণের মধ্যে এটাকে মিক্স করে নেব। আমি এখানে একটা লেগ পিসকে ময়দার মধ্যে মিক্স করে নিচ্ছি। এপাশ ওপাশ করে আমি খুব ভালোভাবে ময়দার মিক্সটা লাগিয়ে নিচ্ছি। লাগানো হয়ে গেলে বাড়তি যে ময়দাটা আছে ওইটাকে ঝেড়ে ফেলে দেব। অনেকে আবার এটা করে পানিতে চুবায়, আবার ময়দায় চুবায়, আবার পানিতে চুবায়, আবার ময়দায় চুবায়। এটা করলেও সমস্যা নাই, আপনাদের ইচ্ছা, নিজগত ইচ্ছা, কিন্তু ওভাবে করলে আমার কাছে অত বেশি ভালো লাগে না। সেই জন্য বিদায় আমি একবারই ময়দা চুবিয়েছি, পানিতে চুবানোর কোনো দরকার নেই। আপনারা চাইলে এই রেসিপিটা খুব ভালোভাবে ফলো করবেন, আর এভাবে ফলো করে আপনারা অবশ্যই চিকেনটা ক্রিসপি খেতে পারবেন। এখন আমি সবগুলো লাগিয়ে নিচ্ছি ময়দার মিশ্রণটা। অন্যদিকে আমি চুলায় কড়াইতে তেল বসিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একটা করে চিকেন এর মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই ময়দাটাকে ঝেড়ে ফেলে দেবে, তাহলে আপনার তেলটা নষ্ট হবে না। বাড়তি ময়দাটা ফেলে দিলে আপনার চিকেনটা খুব ভালোভাবে ক্রিসপি হবে। এখন আমি একটা করে সবগুলো চিকেন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি সবগুলো চিকেন দিয়ে দিচ্ছি, একটা যতগুলো হয় আর কি, পরে আবার দিব। এখন এগুলো হতে থাক, আমরা আবার ফিরে আসছি। এখন এগুলোকে উল্টিয়ে নিতে হবে। আমি একটা করে উল্টিয়ে নিচ্ছি। একটা সাইড হয়ে গেছে, আবার অপর সাইড হওয়ার জন্য আমি উল্টিয়ে নিচ্ছি। আমি এখন একটা করে উল্টিয়ে নিচ্ছি। আরেকটা কথা বলবো, আপনারা যদি ক্রিসপি
চিকেন খেতে চান অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন, তাহলে আপনার চিকেনটা খুব ভালোভাবে ক্রিস্পি হবে। চুলার আঁচটা যদি আপনারা বাড়িয়ে দেন তাহলে আপনার চিকেনটা উপরে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে, তাহলে আর খেতে ভালো লাগবে না। সেজন্য আপনাদেরকে বলবো চুলার আঁচটা সবসময় মিডিয়ামে রাখবেন, তাহলে আপনার ক্রিস্পি চিকেন খেতে পারবেন, উপরেও হবে ভিতরের সাইডটাও হবে। এর জন্য চুলার আঁচ সবসময় মিডিয়ামে রাখতে হবে। এখন আরও 4-5 মিনিট হতে থাক এই পাশটা, আমরা আবার ফিরে আসতেছি। আমরা ফিরে আসছি, দেখুন আমার চিকেনটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব, প্রায় হয়ে গেছে মানে পুরাই হয়ে গেছে। এখন আমি সবগুলো চিকেন নামিয়ে নিব, নামিয়ে আমি অন্যগুলো আবার এর মধ্যে দিয়ে দিব। এখন আমি একটা একটা করে চিকেন নামিয়ে নিচ্ছি, নামিয়ে আপনাদের জন্য পরিবেশন করে নিয়ে আসব। অবশ্যই এভাবে করে কিন্তু চিকেনটা একবার হলো বাসায় তৈরি করবেন, তৈরি করে আমার কমেন্ট বক্সে একবার হলো জানাবেন আপনাদের কাছে চিকেনটা কেমন লাগছে, ক্রিস্পি হয়েছে কি না, এটা আমাকে অবশ্যই জানাবেন। এখন আমি চিকেনটাকে রেডি করে আপনাদের সামনে নিয়ে আসছি। দেখুন চিকেনটা কীরকম হয়েছে, উপরেও ক্রিস্পি ভিতরেও ক্রিস্পি, দেখতে বোঝা যাচ্ছে এটা কতটা ক্রিস্পি হয়েছে। অবশ্যই বাসায় একবার হলো ট্রাই করবেন, ট্রাই করে আমার কমেন্ট বক্সে জানাবেন। আমি এখন আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি ভিতরে কতটা সফট এবং ক্রিস্পি হয়েছে, কতটা মুচমুচে হয়েছে। দেখুন লক্ষ্য করুন, দেখতেই পারছেন কতটা মুচমুচে হয়েছে চিকেনটা। অবশ্যই আমার চ্যানেলটা লাইক করবেন, কমেন্টস করবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেল যারা নতুন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। এরকম আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করবেন, আমার ফেসবুক পেজটা ফলো করবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।